হ্যালো এভরিওয়ান, আজ ডিমের পোচ বানাচ্ছি মাইক্রোওভেনে। প্রথমে একটা পাত্রে তেল লাগিয়ে নিলাম, এখন এভাবে একটা ডিম দিয়ে নিলাম। তারপর এরপর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, লবণ আর একটু লঙ্কা কুচি এভাবে দিয়ে মাইক্রোওভেনের মধ্যে বসিয়ে দিলাম মাইক্রো মোডে 2 মিনিটের জন্য। কিন্তু এখানে 2 মিনিট লাগবেই না, 1.5 মিনিটে প্রস্তুত হয়ে যাবে। 1.5 মিনিট পরে দেখুন গরম গরম ডিমের পোচ তৈরি হয়ে গেছে। হালকা ফুলকা খিদে লাগলে এরকম পোচ বানিয়ে কিন্তু খাওয়া যেতে পারে। তো আমার বানানোর রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। ধন্যবাদ।